আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আহসান রাতুল অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ওয়ালটনের শোরুমে। আর বর্তমানে গরমের সিজন, তো ওয়ালটন এসির প্রাইসগুলো বর্তমানে কোনো ডিসকাউন্ট আছে কিনা, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবগুলোর প্রাইস সম্পর্কে জানাবো। আর আমার সাথে থাকবে সাদিদ ভাই, আর সাদিদ ভাই প্রত্যেকটা আপনাদের প্রোডাক্টের আপডেট প্রাইসগুলো সম্পর্কে জানাবে, আর যদি কোনো ডিসকাউন্ট থাকে সবগুলো সম্পর্কে জানবেন। তো আশা করি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাদিদ ভাই ভালো আছেন? জি, আসসালামু আলাইকুম। তো সাদিদ ভাই, গরম তো পড়ে গেল, তা এসিতে কোনো অফার আছে বর্তমানে? জি, আমাদের দুইটা অফার চলতেছে, একটা হচ্ছে ক্যাশব্যাক অফার আর একটা হচ্ছে ডিসকাউন্ট অফার। তো দুইটা অফার বর্তমানে ওয়ালটন শোরুমে চলতেছে না? জি জি। তো আজকে যেহেতু গরম পড়ছে, তো এসি থেকে আমরা শুরু করছি। তো ভাই এখন প্রথম কোন এসিটা দেখাবেন? প্রথম হচ্ছে আমরা 2 টন এসি দেখাইতেছি। জি, 2 টন এসি হচ্ছে এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে না? এটা মডেল নাম্বার হচ্ছে ওয়াশনাস 24C। এটার প্রাইসটা হচ্ছে 79,400 টাকা। 79,400 টাকা হচ্ছে ভয়েস কন্ট্রোলার একটা এসি প্রাইস। তো এটার সাথে ভাই ডিসকাউন্ট কি বললেন যে দুইটা ডিসকাউন্ট, তো ডিসকাউন্টগুলো কি? ডিসকাউন্ট হচ্ছে একটা হচ্ছে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, আর 2 লক্ষ পণ্য ফ্রি প্রোডাক্ট, 2 লক্ষ টাকার পণ্য ফ্রি পাবে অথবা 2 লক্ষ টাকা ক্যাশব্যাক পাবে। 2 লক্ষ টাকা ক্যাশব্যাক পাবেন। আর আমাদের ক্যাশ ডিসকাউন্ট চলতেছে 15%, 15% ক্যাশ ডিসকাউন্ট। আমাদের এই দুইটা অফার চলতেছে বর্তমানে। জি, তো এটার প্রাইসটা কত টাকা বলছিলেন জানাবেন? প্রাইসটা হচ্ছে 79,400 টাকা। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এটার কম্প্রেসরের ওয়ারেন্টিটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। 10 বছর ভাই ওয়ারেন্টি? 10 বছরের গ্যারান্টি। এটা গ্যারান্টি একদম? জি। ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে কোনো কথা নেই, গ্যারান্টি একদম 10 বছর? একদম 10 বছরের গ্যারান্টি। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, আমাদের দেশে উৎপাদন হয়, সেই জন্যই এটা 10 বছরের গ্যারান্টি দেওয়া হয়েছে। 10 বছর বেস্ট একটা ভাই, একটাই ভাই ওয়ারেন্টি না, ওয়ারেন্টি নিয়ে কোনো ভোগান্তি নেই। ওয়ারেন্টি দিয়ে কোনো ভোগান্তি না। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট, সেই জন্য আমরা ক্রেতাদের পাশে। আর হচ্ছে ভাই দামটা তো অনেক কম ভাই, আর অফারটা তো হচ্ছে ভালো, দুইটা অফার দিছে। তো এটার দাম হচ্ছে 79,400 টাকা না? 400 টাকা। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। কত পার্সেন্ট ভাই বিদ্যুৎ সাশ্রয়ী হবে? এটা হচ্ছে 70% বিদ্যুৎ সাশ্রয়ী। 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী। আর কি লাগে ভাই? দেশি পণ্য তাহলে অনেক ভালো দিছে। জি জি। তো আচ্ছা সাদিদ ভাই, এরপর কোনটা দেখাবেন ভাই? আমরা এরপর দেখেছি 1.5 টন। এটা হচ্ছে ছোট না? জি, এটা হচ্ছে ইনভার্না 18C, ইনভার্টার টেকনোলজি ইনভার্না 18C। এটা সম্পূর্ণ নতুন, একদম নতুন প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট। জি, এইটারও আমাদের 10 বছরের গ্যারান্টি, 70% বিদ্যুৎ সাশ্রয়ী, ইনভার্টার টেকনোলজি। জি, এটা কম্প্রেসর 10 বছর পর্যন্ত আমরা সাথে আছি। আপনাদের কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে আপনার গ্যারান্টি পাঠাই, নতুন তার একটা দিবেন। জি, আমরা সবসময় 10 বছর আপনাদের পাশে আছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। তো ভাই এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইসটা হচ্ছে আপনার 66,000 টাকা। কত টাকা? 66,000। মাত্র 66,000 টাকা? 66,000 টাকা। 66,000 টাকা ভাই, এসি 10 বছরের গ্যারান্টি সহকারে। জি, 10 বছর কোনো ঝামেলাহীন ভাবে একদম। আর আপনারা তো বাসায় গিয়ে আপনারা নিজেরা কি ভাই এটা কি করে দিবেন? জি। আর এটাতে আরেকটা টেকনোলজি হচ্ছে এটাতে আপনার কোনো ধরনের ভাইরাস জনিত, যেমন ধরনের কোনো ধরনের দুর্গন্ধ জাতীয় কোনো ধরনের কিছু আসবে না। হচ্ছে আমাদের তো হ্যাঁ বায়ুতে অনেক পরিমাণ আছে আপনার ভাইরাস থাকে, তো ওইগুলো আসার কোনোই নাই। ধরনের দুর্গন্ধ থাকে, ওইগুলো এসির ভিতর দিয়ে আসবে না, রুমের ভিতরে। তো অনেক ভালো ভালো ফিচার দেওয়া না ভিতরে? ভালো ভালো ওয়ালটন ফিচার দিতেছে, এখন সবাই নেবেন আশা করি। তো আচ্ছা সাদিদ ভাই, এরপর কোনটা দেখাবেন? এখন আমরা দেখতেছি 1.5 টন আরেকটা রেগুলার কম্প্রেসরে। আচ্ছা, রেগুলার এটা হচ্ছে ডায়মন্ড 18A। এটা হচ্ছে ডায়মন্ড 18A না? জি, এটা ডায়মন্ড 18A। তো ভাই এই দুইটার ভিতর ভাই পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে এটা হচ্ছে রেগুলার কম্প্রেসর। এটা 5 বছরের গ্যারান্টি, আর ওইগুলো হচ্ছে ইনভার্টার। আরো 5 বছর বাড়ানো, 10 বছর বাড়ানো, 10 বছরের গ্যারান্টি। হচ্ছে 5 বছরের গ্যারান্টি। এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি। এটার প্রাইসটাও কম। এটার প্রাইসটা কত ভাই বর্তমানে? 50,900 টাকা এটার প্রাইস। 50,900 টাকা হচ্ছে আপনারা এসি পাবেন। এটার প্রাইসটা কম, কারণ এটা হচ্ছে ভাই 1.5 টন না? জি, এটা 1.5 টন প্রাইসটা কম, কারণ হচ্ছে এটা রেগুলার কম্প্রেসর, 5 বছরের গ্যারান্টি, ইনভার্টার না, সেই জন্য যেহেতু আছে আপনাদের 5 বছর কম, সেহেতু দামটাও তো অনেক কম হবে, যার কারণে এটা দামটা এত কম। আচ্ছা সাদিদ ভাই, পরেরটা? এখন আমরা আসছি একবার ছোটটাতে। এটা একদম ছোটটা, যারা আছে 1 টন। জি জি, যাদের পরিবার ফ্যামিলির সংখ্যা অনেক কম, তাদের জন্য 1 টন। যারা 1 টনের মধ্যে যারা ইনভার্টার নিতে চান, তারা এটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, 70% বিদ্যুৎ সাশ্রয়ী। 70% পর্যন্ত ভাই বিদ্যুৎ সাশ্রয়ী। এটার কম্প্রেসর গ্যারান্টি 10 বছর। এটার হচ্ছে কম্প্রেসর গ্যারান্টি 10 বছর ভাই। এটার বর্তমান প্রাইসটা কত? এটার বর্তমান প্রাইসটা হচ্ছে 49,900 টাকা। 50,000 টাকার ভিতরে তারা এসি পাবে, সাথে 10 বছরের গ্যারান্টি সহকারে। জি, 10 বছরের গ্যারান্টি সহকারে পাবে এটার সাথে। তো আচ্ছা সাদিদ ভাই, এত কম দামে ভাই, আর এগুলো প্রত্যেকটার সাথে তো ভাই ওই ক্যাশব্যাক অফারটা আছে? ক্যাশব্যাক অফার নিশ্চিত 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক। জি জি। এগুলো তো মাথা নষ্ট করা সব অফার দিছে ভাই ওয়ালটনে। জি, ওয়ালটন এখন সব
আর এটা যেহেতু দেশীয় পণ্য আপনার গ্যারান্টি সহকারে দিয়ে দিয়েছে, কোনো ওয়ারেন্টির ভোগান্তি নেই, সহকারে না, শুধু গ্যারান্টি সহকারে আমরা আর তাও হচ্ছে আপনারা আবার হোম সার্ভিস দিয়ে থাকেন। হোম সার্ভিস দিয়ে থাকি, আপনার হোম সার্ভিস 5 বছরের হোম সার্ভিস পাবেন, 1 বছর সার্ভিস ফ্রি, 4 বছর পরে সার্ভিস পাবেন, 4 বছর সার্ভিস চার্জটা আপনাকে পে করতে হবে। তো সাদিদ ভাই এসি তো আজকে যাই হোক মোটামুটি দেখলাম প্রত্যেকটার সাথেই অফার আছে। গরমের সময় এখন সবাই, যেহেতু এখন গরমের সময় পর্যাপ্ত গরম পড়ছে ভাই, তো এই জন্য হচ্ছে এসির ভিডিও বানানো। তো আশা করি হচ্ছে ভিউয়ার্স আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানে অনেক কম দামে, সাথে হচ্ছে 10 বছর গ্যারান্টি সহকারে আছে। আচ্ছা সাদিদ ভাই, তো এরপর কোনটা দেখাবেন সাদিদ ভাই? এরপরে আমরা যাব ওয়াশিং মেশিনে। জি, এটা হচ্ছে গিয়ে যারা হচ্ছে মানে পরিবার আছে কষ্ট করতে চায় না, যে অনেকেই আছে, এখন তো আবার গরমের সময় আসছে, এখন কাপড় চোপড় একটু বেশি ধোয়া পড়বে। জি জি জি, মানে একটা জামা কাপড় এই যে আমি একটা পরছি, এই এখন এটা বাসায় গিয়ে ফালান লাগবে কেন না, পিছাছে ঘামে ভিজা। জি, ঘামে ভিজা। তো মানে এখন হচ্ছে এসির পাশাপাশি ওয়াশিং মেশিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি, তো সাদিদ ভাই হচ্ছে ওয়াশিং মেশিন মানে নিম্নে কত টাকা থেকে শুরু হবে? নিম্নে আপনার বিভিন্ন প্রাইজের আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার 6 কেজি 6 কেজি পর্যন্তই করবে না ওয়েট? জি, এটা 6 কেজি। জি, এটার মডেল নাম্বার, মানে কালারটা তবে অনেক সুন্দর একটা কালার, এটা হোয়াইট কালার, এটা 6 কেজির। এটার মোটরটা অনেক হেভি, এটা হচ্ছে গিয়ে এটা হেভি মোটর, এটা 5 বছরের গ্যারান্টি এটাতে, মোটরে 5 বছরের গ্যারান্টি এটাতে। এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি আছে ভাই। ফ্রন্ট লোডিং, এটা টপ লোডিং না, এটা ফ্রন্ট লোডিং। এটা দিক দিয়ে ফ্রন্ট লোডিং। এটা মানে ভিতরে ভাই এত মানে পুরো একটা ভালো একটা হাইফাই কোয়ালিটির একটা ভাই হচ্ছে এটাই ওয়াশিং মেশিন। তো এটার প্রাইসটা কত সাদিদ ভাই? এটার প্রাইস হচ্ছে 32,950 টাকা। 32,950 টাকায় আচ্ছা এসি পাবে, তার মানে এত সুন্দর একটা প্রিমিয়াম মানে গর্জিয়াস টাইপের একটা হচ্ছে কি আপনার ওয়াশিং মেশিন। ভাই এটার সাথে কোনো ডিসকাউন্ট আছে বর্তমানে? এটা ডিসকাউন্ট আছে, যাই তো আমাদের ক্যাশব্যাক, মানে ক্যাশব্যাক অফারটা আছে, মানে প্রত্যেকটা পণ্যের সাথে এখন ক্যাশব্যাক অফারটা আছে না? আছে, আপনি 15% ডিসকাউন্ট তো আছেই এমন না। তারপরে যে 15% কি মানে কোন কার্ড ঘষে নাকি মানে কিভাবে 15% না কোন এসএমএস এর ক্যাশ ডিসকাউন্ট? আমাদের তো আপাতত এখন কার্ড অফ বিকাশ, মানে হচ্ছে এইটা কিনলে 15% মানে সাথে সাথে আছে। জি জি, সাথে তাইলে তো হচ্ছে ভাই এটা মানে একদম নিশ্চিত 15% ক্যাশব্যাক। জি জি, তো এটা থেকে আরো মানে 3-4 হাজার টাকা নিম্নে কমে গেল। জি, আচ্ছা তাহলে এরপর কোনটা দেখাবেন? এখন আমরা দেখাবো 6 কেজি আরেকটা। এটা হচ্ছে গিয়ে একটু বাজেটের মধ্যে, বাজেট সাশ্রয়ী আপনার ওয়াশিং মেশিন। আচ্ছা মিডল ফ্যামিলিদের জন্য। জি, মিডল ফ্যামিলিদের জন্য। এটা হচ্ছে গিয়ে টপ লোডিং, এটা হচ্ছে গিয়ে টপ লোডিং আপনার। এটা হচ্ছে ভিতরে এইটা না? এগুলো হচ্ছে কি আপনার ওয়াশিং মেশিনের সবগুলো হচ্ছে 80% ড্রাই, সবগুলো অটো, সবগুলো অটো 80% ড্রাই। এগুলো আপনার হচ্ছে অপশনগুলো, আপনি কতটুকু পানি দিবেন, কতটুকু মানে স্ক্রিনে তো ভাই এগুলো সবগুলো করে দিবেন না? স্ক্রিনে সবগুলো আছে, পানির স্তর আছে, প্রোগ্রাম আছে, সবকিছু আছে, আপনি সেট করতে পারবেন। জি জি, একদম মানে সহজ ভাবে সহজ সিস্টেম দেওয়া আছে। জি, তো সাদিদ ভাই এটার প্রাইস কি রকম? এটার প্রাইস হচ্ছে 20,450 টাকা। 20,450 টাকা ভাই, মানে এটা হচ্ছে ভাই একদম সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে। যারা হচ্ছে মিডল মানে ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট ভাই। আর এটার সাথে তো 5 বছর মনে হয় গ্যারান্টি আছে। এটার সাথে 5 বছর গ্যারান্টি আছে। মানে ওয়ালটনের প্রত্যেকটা পণ্যের সাথে ভাই গ্যারান্টি তো ভাই, মানে এই শুনে তো ভাই গ্যারান্টি না, আমাদের সবকিছু গ্যারান্টি। জি জি, মানে অনেক ভালো একটা ভাই প্রোভাইড করছে ওয়ালটন ভাই। জি, আচ্ছা সাদিদ ভাই এরপর কোনটা? এখন হচ্ছে কি আমরা 8 কেজি। জি, 8 কেজি হচ্ছে এই মানে একটু আগে দুইটা দেখছি, দুইটা হচ্ছে 6 কেজি। 6 কেজি এখন হচ্ছে কি আমাদের কাছে 7 কেজি এখন अवेलेबल না। জি, এখন তাই আমরা 8 কেজি এখন প্রোভাইড করতেছি। 8 কেজি এটা হচ্ছে মানে ভিতরটা এটা হচ্ছে টপ লোডিং। এটা টপ লোডিং না? জি, এটা হচ্ছে টপ লোডিং। আচ্ছা ভিতরে। জি, তো হচ্ছে এটার প্রাইসটা কত সাদিদ ভাই? এটার প্রাইসটা হচ্ছে আপনার 26,550। 26,550 টাকা 8 কেজির একটা হচ্ছে ওয়াশিং মেশিন। এটার 5 বছরের ওয়ারেন্টি, এখানে আমাদের স্টিকার আছে, 5 বছর ওয়ারেন্টি দেয়া। 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। 5 বছর আমরা আপনার সাথে আছি। যে একদম আছে মানে হোম সার্ভিস দিয়ে থাকবে ভাইরা। তো সেটার প্রাইসটা বললেন 26,000 টাকা না? জি, 8 কেজি, মানে 8 কেজি একটা ওয়াশিং মেশিন পাবে মাত্র 26,500 টাকায় ভাই। জি, আচ্ছা এরপর কোনটা ভাই? এটা তো ভাই একটা সেই ভাই মানে উপরে থেকে দেখা যাচ্ছে 8 কেজি। এরপর আছে আরেকটা 8 কেজি, এটা হচ্ছে কি একটু ডিজিটাল ডিজাইনে। এটা মানে গর্জিয়াস একটা ভাই দিয়েছে ডিজাইন। জি, একটা গর্জিয়াস ডিজাইন, এটা ডিজিটাল ডিসপ্লে সহ। এটা ভাই ডিজিটাল ডিসপ্লে সহ করে না, একদম স্ক্রিনে সব শো করবে। ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে সহ। তো এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস হচ্ছে 30,550 টাকা, কারণ এটা একটা আধুনিক মডেলের, সেইজন্য এটা। জি, যেটা যেহেতু ডিজিটাল ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে, তো 30,000 টাকা আমি তো বুঝি ভাই আরো বেশি, মানে 35-36,000 টাকা হবে। হ্যাঁ, এটা আমাদের 30,000 টাকা এত মানে হচ্ছে বাজেট একটা সাশ্রয়ী, এটা এগুলো সব 30,550 টাকা। 30,550 টাকা। আচ্ছা তারা এইটা পাবে 8 কেজি না? জি, 8 কেজি। আচ্ছা এটার ভিতরে তো হচ্ছে মোটামুটি মানে পুরো হচ্ছে এইটা না? জি, এটা হচ্ছে টপ লোডিং। এটা টপ লোডিং। টপ লোডিং মানে ভিতরে এইটা মানে সেই ভাই সেই একদম। এগুলা সবকিছু সবগুলাতে 80% ড্রাই। আর এগুলো মানে বিদ্যুৎ সাশ্রয় কি রকম? এগুলা আপনার 60-70 এরকম। 60-70% বিদ্যুৎ সাশ্রয় পাবে। বিদ্যুৎ সাশ্রয় করবে। আচ্ছা সাদিদ এরপর কোনটা দেখাবেন সাদিদ ভাই? তারপর আমরা দেখব নরমাল 9 কেজির মধ্যে ম্যানুয়াল।
ম্যানুয়াল বলতে হচ্ছে কি এটা অটো না, এটা আমাদের ম্যানুয়াল বলতে হচ্ছে কি এটা আমরা ম্যানুয়াল আর মানে অটোর ভিতর ভাই এটা কি পার্থক্যটা হচ্ছে কি আমাদের পানিটা দেয়া লাগবে না, আর অটোতে অটো শুকাই যাবে। জি, আর এটা আছে ম্যানুয়াল হচ্ছে কি আমাদের লাইনে দিয়ে পানি আসবে না, আমাদের পানি ভরতে হবে আর কি। পানি আছে এটা অটোমেটিক দিতে হবে, অটোমেটিক পানি আর দিতে ওইটা হবে। হচ্ছে ভাই পানি লাইন থেকে আসবে, পানি লাইন থেকে আসবে ওই অটোতে, আর এটাতে পানি দেয়া লাগবে আমাদের। আর এটা হচ্ছে কি আপনার 40% ড্রাই, 40% আর ওইটার দ্বিগুণ, ওইটা হচ্ছে 80%। জি, তো ওইটা হচ্ছে মানে একদম ঝামেলাহীন ভাবে। আর এইটা হচ্ছে হালকা একটু ম্যানুয়াল, হালকা একটু ম্যানুয়াল, সেই জন্য। তো এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস হচ্ছে আমরা 15,490। এটা ভাই 15,000 টাকা ভাই ওয়াশিং মেশিন ভাই, ম্যানুয়াল 9 কেজি মিডল, তাও 9 কেজির মতো একটা ওয়াশিং মেশিন মাত্র ভাই 15,000 টাকা ভাই। জি ভাই, এটা তো ভাই বিশ্বাস করার মতো না ভাই। এই হচ্ছে দুইটা এরিয়া, এটা হচ্ছে আপনার ওয়াশ এরিয়া আর এটা হচ্ছে আপনার ড্রাই এরিয়া। এটা হচ্ছে আপনার ড্রাই এরিয়া ভাই, মানে অবিশ্বাস্য ভাই, আমি তো মানে দেখে অবাক হয়ে গেলাম ভাই। তো এটার প্রাইসটা কত? 15,000 টাকা না? 15,490, মানে 15,500 টাকায় তারা হচ্ছে ওয়ালটনের ওয়াশিং মেশিন পাবে ভাই। ওয়াশিং মেশিন। আর এটার সাথে তো আপনার 5 বছর হচ্ছে আপনার গ্যারান্টি আছে না? 5 বছর গ্যারান্টি আছে। মানে ওয়ালটন ভাই ফাটাই দিতে আছে ভাই। এরপর কোনটা দেখাবেন সাথে ভাই? এখন আমরা আসবো একটু মানে দামের ভিতরে। জি জি, এটা হচ্ছে গিয়ে ইনভার্টার 8 কেজির মধ্যে একটা ইনভার্টার। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ, এটাতে আপনার টাচ স্ক্রিন বাটন, এটা মানে একদম টাচ স্ক্রিন। জি, এই দেখেন এটা টাচ, এগুলো টাচ শুধু ভাই, মানে টাচের সিস্টেম, মানে মোবাইল যত হ্যাঁ স্মার্টফোনের মতো। জি জি জি, এটা হচ্ছে 34,950 টাকা প্রাইসটা। এটা হচ্ছে টপ লোডিং, আর এটার উপরে তো গ্লাস ব্যবহার করা হচ্ছে না? এর উপরে গ্লাস আছে, এটা টপ লোডিং। তো ভাই এইটার মানে প্রাইসটা কত বর্তমানে? এটা হচ্ছে 34,950 টাকা। 34,950 টাকা, 35,000 টাকা এটা পেয়ে যাবে। আবার এটার 12 বছরের গ্যারান্টি, মোটর গ্যারান্টি 12 বছরের। 12 বছর ভাই, 10 বছরও না, 12 বছর। জি, 12 বছরের গ্যারান্টি আমাদের লেখাও আছে, 12 বছরের গ্যারান্টি। আমরা 12 বছর পর্যন্ত আপনাদের সাথে আছি, মানে সাথে আছেন একদম। বাসায় এটা যতদিন থাকবে, বাইরে ততদিন আছে প্রায়। জি, 12 বছর পর্যন্ত আমরা সাথে আছি। জি, এক যুগ। জি, এক যুগ। আচ্ছা ভাই, এরপর হচ্ছে মানে মোটামুটি হচ্ছে ওয়াশিং মেশিন তো সবই দেখা শেষ, এসি দেখলাম। তো এরপর হচ্ছে ডিপ ফ্রিজ আছে, দেখতে পাইতেছি। আমরা ডিপ ফ্রিজ দেখতে পারবো। তো ভাই ডিপ ফ্রিজটা ভাই আমার এই কালারটা ভাই একদম পছন্দ হয়েছে ভাই, কালারটা একদম সেই একটা কালার ভাই। এটা হচ্ছে কি আপনার মিডিয়ামের মধ্যে, যেমন মিডিয়ামের মধ্যে গ্লাস ডোরের ডিপ ফ্রিজ 205 লিটার। 205 লিটারের না? 5 লিটারের ভাই। এটা হচ্ছে ভাই কালারটা উপরে ভাই একটা জোস কালার, আর ভিতরে হচ্ছে এই যে স্পেসটাই। জি, তো এটা হচ্ছে ভালোই একটা মানে স্পেস আছে মোটামুটি। এগুলাতে আপনার 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর 12 বছরের গ্যারান্টি, মোটর কম্প্রেসর গ্যারান্টি 12 বছর, আর হচ্ছে গিয়ে 5 বছর সার্ভিস, 1 বছর সার্ভিস ফ্রি। 1 বছর সার্ভিস ফ্রি। স্পেশাল হচ্ছে কি আমাদের ফ্রিজ এসি এগুলাতে হচ্ছে কি যদি ম্যানুফ্যাকচার তৈরিকৃত কোনো সমস্যা থাকলে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জি। তো সাথে এইটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে গিয়ে 29,690। 29,690 টাকা ভাই, এত সুন্দর একটা ফ্রিজ। আর ভাই এটার উপরের ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর মতো একটা ভাই, এটা মানে দুই কোণে আছে, দুইটা ফুল, উপরে মনে গ্লাস দেওয়া না? জি, এটা গ্লাস ডোর। জি, এটা গ্লাস ডোর দেওয়া আছে, সেইজন্য এটার প্রাইস একটু বেশি, একটু বেশি, যার কারণে। তো আচ্ছা, বেশি হলো 12 বছর, আবার হচ্ছে নিশ্চিন্তে আছে এক যুগ আপনারা ইউজ করতে পারবেন। আমরা এক যুগ আসি ক্রেতাদের সাথে, কোনো সমস্যা নেই। ওয়ালটন এক যুগ ধরে সবার এক যুগ ধরে সবার সাথে থাকবে। আচ্ছা, তো এর সাথে এরপর আবার মানে এরপরটা তো হচ্ছে, এরপরে আমরা সেমই 205 লিটারের মধ্যে এটা একটু ডিসিএম ডোর। এইটা হচ্ছে ভাই, এটা মানে উপরে হচ্ছে গ্লাস ছিল, আর এটা হচ্ছে গ্লাস নাই। জি, গ্লাস ছাড়া এটা। জি, এটা হচ্ছে যাদের হচ্ছে গ্লাসটা ভালো লাগে না তাদের জন্য। জি, গ্লাস ছাড়া এই যারা ভালো লাগে না তারা নিতে পারেন। এটা 205 লিটার সেম, একদম সেম টু সেম, শুধু এইটা তফাৎ, এইটা গ্লাস আছে, এটা গ্লাস ছাড়া। তো এইটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস হচ্ছে 27,790, কারণ এইটার প্রাইস হচ্ছে ওইটাতে গ্লাস দেয়া, এটাতে গ্লাস নাই। তো ভাই এই দুইটার, ওইটা হচ্ছে 27,990, জি, ধর 28,000 টাকা, আর এটা হচ্ছে মানে 29,000, মাত্র ভাই 1500 টাকার মানে তফাৎ। আমার এইটা নেওয়া ভালো হবে। জি জি। তো আচ্ছা, এরপর কোনটা দেখবেন? এরপরে আমরা আইসক্রিম ফ্রিজার, প্লাস আইসক্রিম ফ্রিজ না? জি, এটা মানে যারা ব্যবসায়ী দোকানদার তাদের জন্য। জি, তাদের মধ্যে। তো এগুলোর প্রাইসটা কি রকম সাথে দিবে? এটা 46,490। 44,490। এগুলোর সাথে 46,490। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি রকম দিচ্ছেন? আপনি 4 বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি, 12 বছরের কম্প্রেসর গ্যারান্টি, আর 5 বছর সার্ভিস, 1 বছর সার্ভিস ফ্রি। ও, মোট হচ্ছে 12 বছরের না? জি, 12 বছর। আচ্ছা, এটা ভাই মানে বাইরের ভাই পিকচারটাও অনেক সুন্দর দাও। এটা গ্লাস দাও নাকি? জি, এটা গ্লাস দেবো, গ্লাস। আচ্ছা ভাই, তো এটার মানে ভিতরে আচ্ছা এই এলইডি লাইট ব্যবহার করা হয়েছে না? এলইডি লাইট দেয়া আছে। আচ্ছা, এটা এলইডি লাইট। জি, মানে ভালো একটা সুন্দর একটা এটা হচ্ছে আপনার 255 লিটার। 255 লিটার ভাই। 255। আচ্ছা সাদিদ, একটা কথা হচ্ছে, যেহেতু দোকানে যে 2 দিন যদি 1-2 দিন যদি কারেন্ট না থাকে, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে?
না এগুলো সমস্যা হবে না, আপনি 3 দিন পর্যন্ত যদি এটা ঢাইকা রাখেন তাহলে যদি খোলা রাখেন অবশ্য যেহেতু এটা হচ্ছে উপরে গ্লাস দেওয়া সেহেতু হচ্ছে ঢাইকা রাখলেই হবে। জি মোটামুটি তো হচ্ছে এটার প্রাইসটা কত টাকা বলছিলেন জানো? মাত্র 46490 46,490 টাকায়। 46,490 টাকায় প্রায় হচ্ছে আপনার দোকানের জন্য একটা আইসক্রিমের ফ্রিজ নিতে পারবেন। আচ্ছা তাহলে এরপর কোনটা দেখাবেন? আমরা যাবো এখন বড়টাতে, সবথেকে বড় 300 লিটার। এটা সবথেকে বড়? আমি মনে করছি এখানে মানে দুইটা ছোট ছোট করে দেওয়া যেহেতু মানে মাঝখান থেকে ভাগ করা, যার কারণে তো এটা হচ্ছে সবচাইতে বড় না? জি। এটা কত লিটার মোট? এটা 300 লিটার। 300 লিটার ভাই, এই হচ্ছে মোট টোটালি। জি। তো এই এত বড় একটা ফ্রিজ, এটার প্রাইসটা কত পড়বে? এটা 34290। 34,290 টাকায় 305 লিটারের একটা ফ্রিজ। জি। মানে এটার ভাই মানে কালারটাও তো মনে হয় অনেক ভালো কালার। জি ব্লু কালার। এইটা যে আমি উঠাইলাম মানে কোনো কষ্ট হইলো না, এটা কিন্তু হালকা একদমই। আপনি যে কোনো এক পার্টি ইউজ করতে পারবেন। জি। তো এটার প্রাইসটা কত টাকা বললেন জানো? এটা 34290। 34,290 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ পাবে, ডিপ ফ্রিজ। জি। তো সাদিক ভাই আবার পাশে আবার টিভি দেখতে পাইতেছি। তো এখানে 4K টিভি আসবে? জি। তো এইটাই মনে হয় 4K টিভি না? জি না, আমাদের আপাতত 4K আছে, এটা 2K। এটা হচ্ছে 2K না? জি। তো হচ্ছে ভাই সাদিক ভাই মানে টিভিতে অল্টারনেটিভ সর্বনিম্ন মানে কত টাকা থেকে শুরু? সর্বনিম্ন আপনার 13,900। 13,000 থেকে শুরু? জি 13,000। 13,900 টাকা কত ইঞ্চি টিভি পাবে? 24 ইঞ্চি। 24 ইঞ্চি টিভি পাবে মাত্র 13,900 টাকা। 900 টাকা পাবে। 2,000 টাকা তারা হচ্ছে 24 ইঞ্চি একটা টিভি পাবে। জি 24 আচ্ছা এরপর হচ্ছে কোনটা আছে? এরপর হচ্ছে আমরা 32 ইঞ্চি। জি এই জায়গা মানে দেখতে পাইতেছি কার্টুন চলতেছে। কার্টুন চলতেছে। জি জি। এটার প্রাইসটা কিরকম? এটা হচ্ছে 26,900। 26,900 টাকা। এটা তো ভাই মানে কোয়ালিটিটা মানে তো ভালোই আছে মনে হয়। এটা রেজোলিউশনটা ভালো আছে 1080। আচ্ছা এর কোণা দেখতে পাচ্ছি যে গুগল প্লে, গুগল অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি না? আপনি মোবাইল দিয়ে আমরা এখন এটা প্লে করতে পারবো। মোবাইল দিয়ে আমি এখন কানেক্ট করে মোবাইল থেকে সেটা এটা দেখতে পারবো না? মোবাইল কন্ট্রোল মানে মোবাইল কন্ট্রোল করা যাবে মানে একদম ইজি একটা মানে এই দিছে। এটার প্রাইসটা কত টাকা বললেন জানো ভাই? 26,900 টাকা। মানে 27,000 টাকার ভিতরে এত সুন্দর একটা ভাই প্রোডাক্ট পাবে ভাই, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে। বডিটাও স্লিম, এত মোটাও না। জি জি বডিটা একদম স্লিম আছে। তো সাদিক ভাই মানে এত কম টাকা হচ্ছে কি অল্টারনেটিভ টিভি দিচ্ছে? জি এখন আচ্ছা সাদিক ভাই এরপর হচ্ছে বিশাল বড় টিভি দেখতেছি, আবার এই লেখা আছে নো ইন্টারনেট কানেকশন। জি এটা হচ্ছে আপনার ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন, ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন বা আপনি কেবল লাইন ইউজ করতে পারবেন এগুলাতে। জি জি। তো এইটার প্রাইসটা কত ভাই? এটা হচ্ছে 43 ইঞ্চি, এটা হচ্ছে 42,900 টাকা। 43 ইঞ্চি 42,900 টাকা, প্রায় 43 ইঞ্চি 43,000 টাকার মতো প্রায়। তো মানে এত সুন্দর সুন্দর হচ্ছে ওয়ালটন অফার ভাই, এগুলোর ক্ষেত্রে 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি না? জি। সাদিক আপনার কি কিস্তিতে ভাই ফ্রিজ টিভি এগুলোর মানে সুবিধা আছে? জি কিস্তিতে টিভিগুলোর সুবিধা আছে। জি কিস্তির ক্ষেত্রে কি রকম? কিস্তিতে হচ্ছে কি আপনি ডাউন পেমেন্ট মানে নিম্নে কত টাকা ডাউন যেমন পেমেন্ট? ধরেন আপনি 43 ইঞ্চি টিভি নেবেন। জি জি এই ধরেন এই হ্যাঁ এটা एग्जांपल 42,900 টাকা। জি। এটার ডাউন পেমেন্ট আপনি 40% বা 50% পে করবেন আগে। আচ্ছা প্রথমে আমার 40 থেকে 50% টাকা ডাউন পেমেন্ট আমার পেমেন্ট করা লাগবে। তারপরটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে বাড়ছে। তারপর হচ্ছে কি আপনার 4 মাসে বাকি টাকাগুলো এই নগদ মূল্যের উপরে 4 মাসে ফিল আপ করবেন বাকি টাকাগুলো। তারপর যদি 4 মাসে না পারেন 6 মাসে গেলে আমাদের 8% লাভ। জি মানে একটু লাভ বৃদ্ধি পাবে। জি এই মূল্যের উপরে 8% লাভ দিবেন। আর যদি আপনি 12 মাসে যান তাহলে আপনি 16% লাভ দিবেন। 16% মানে যত লেট করবে তত হচ্ছে আপনার লাভ বাড়তে থাকবে। এটা হচ্ছে মেইন টপিক। তো সাদিক ভাই আছে টিভিও দেখলাম দেখলাম, তো এখন আবার নেক্সটে কি দেখাইবেন? আমরা এখন ফ্রিজে যাব। এখন একদম মানে হচ্ছে উপরে ডিপ ফ্রিজ ডিপ নরমাল মিলানো না? যেহেতু গরমের সময়। জি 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 আমরা গরমের সময় ঠান্ডা পানি খাওয়া লাগবে মানে সব খাওয়া লাগে। জি এইটা ভাই কি এত ছোট ভাই? জি এটা কত মানে কত লিটার? এটা হচ্ছে 29 লিটার। 129 লিটার লিটারের ফ্রিজ। এটা ভাই নিম্নে কত টাকা? এইটাই কি মনে হয় সর্বনিম্ন না? জি এটা সর্বনিম্ন না, সর্বনিম্ন আছে। আমি এটা হচ্ছে গিয়ে আগে মিডিয়াম বাজেটের মধ্যে। ভাই সর্বনিম্ন তাহলে এর চাইতে নিচে আছে? এর চাইতে নিচে আছে মিনি ফ্রিজ আছে। এটা হচ্ছে 20,990 টাকা 129 লিটার। 20,990 টাকা। সাথে ভাই এই যে লেখাতে পাইতেছি 12 বছর মনে হয় গ্যারান্টি দেওয়া না? জি 12 বছর গ্যারান্টি দেওয়া অল্টারনেট ফ্রিজ পাবেন মাত্র 20,990 টাকায়। জি মানে 21,000 টাকায় হচ্ছে আপনার ফ্রিজ পাবেন। এটার জি জি এর পাশে ভাই সেম একটা কালার দেখতে পাইতেছি, মানে একই ফ্রিজ না? একই ফ্রিজ হচ্ছে ভিন্ন ডিজাইন। ভিন্ন ডিজাইনার। আচ্ছা ভাই এটার ভিতরে স্পেসটা দেখি। তো ভিতরে তো ভাই মোটামুটি হচ্ছে মানে যাদের ফ্যামিলিতে হচ্ছে হ্যাঁ যে একদম মানে লো ফ্যামিলি হচ্ছে 2-3 জন পিপল থাকে তাদের জন্য মনে হয় এটা। যাদের বাজেট একটু কম, জি বাজেট কম, পরিবার বেশি সদস্য নাই, তাদের জন্য মানে এটা একদম বেস্ট ভাই। জি ভাই এটা তো ভাই মানে অনেক সুন্দর একটা ফ্রিজ একদম নিম্নের ভিতর হয়ে গেল ভাই। জি আর ভাই কালার চাই দুইটা আছে বর্তমান না? জি কালার এটা হচ্ছে এক ধরনের মডেল, কারণ এটা হচ্ছে জি হ্যান্ড নিচে হ্যান্ড, সেই জন্যই এটা। ও এইটা হচ্ছে নিচে হ্যান্ডের সুবিধা, আর এটা মানে পাশে না ব্যাক সাইডে? জি এটার প্রাইস একটু বেশি, কারণ হচ্ছে এটা 21,190। এটার প্রাইসটা কত টাকা বেশি? 100 টাকা বেশি নাকি? জি 21,190। 21,190 টাকা না?
তো সাথে এরপর কোনটা দেখাবেন? এরপরে আছে কি আমরা এইটা এই মডেলের মধ্যে আপনার গ্লাস ডোর মানে যারা শৌখিন একদম জি ভাই গ্লাসটা কিন্তু ভাই মানে এইটা সব পিকচারটা অনেক সুন্দর দেওয়া, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া ভাই, বেগুনি কালারের মধ্যে। ভাই এটার প্রাইসটা কি 25,000 টাকার মতো হবে? জি এটা 25,000 না, এটা আপনি 23,000 এর ভিতরে পাবেন, মাত্র 23,000 টাকার ভিতরে মানে গ্লাস সহকারে পাবে না? জি 22,690 টাকা। আচ্ছা ভাই এটা হচ্ছে মানে নরমালটা দেখি, এটা হচ্ছে এই উপরে ডিপ না, উপরে ডিপ নিচে নরমাল হচ্ছে ড্রয়ার দেওয়া আছে, মানে মানে অনেক সুন্দর সুবিধা দেওয়া আছে ভাই। তো এটা হচ্ছে মানে যাদের ফ্যামিলিতে লো মানে বেশি সদস্য নয় তাদের জন্য মাত্র 23,000 টাকা, 23,000 টাকা না 22,690 টাকা দেবে। তো সাথে এরপর কোনটা দেখাবেন? এরপর আছে একটু বড়, এটা থেকে জি একটু বড় দেখবো আমরা 144 লিটার 144 লিটার না, এটা হচ্ছে 23,490 23,490 টাকা 144 লিটার একটা ইট হবে। এটা হচ্ছে ভিতরে স্পেস, এই হচ্ছে নিচেরটা না, নরমালটা একটু বড়, এটা নরমালটা মানে একটা থাকবে বড় আছে জি, এই হচ্ছে এটারই। এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি হচ্ছে 12 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকবেন, আর এগুলো তো মনে হয় ভালোই বিদ্যুৎ সাশ্রয়ী। জি এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, এগুলোতে স্টেবিলাইজ ইউজ করতে পারবেন, নাও করতে পারবেন আপনাদের ইচ্ছা। স্টেবিলাইজ আলাদা নিলে নিতে পারেন, নিতে পারেন, নিতে এগুলোতে এখন আর কেউ স্টেবিলাইজ ইউজ করে না। জি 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 এগুলো হচ্ছে ভিতরে এমনিতেই অনেক প্রোডাকশন দেওয়া আছে। তো সাথে বের পর কোনটা দেখাবেন? তারপর আমরা দেখাবো এর চাইতে আর একটু বড়, এটা হচ্ছে 213 লিটার 213 লিটার। এটা যেহেতু 213 লিটার ভাই ওয়ালটন ভাই হচ্ছে উপরের কালারগুলো কিন্তু জোস কালার দেয়। এটা হচ্ছে 213 লিটার, সেজন্য এটার প্রাইস একটু বেশি, জি 27,790 টাকা প্রাইস, 27,790 টাকা, 27,790 টাকা আছে এইটা পেয়ে যাবে না? জি তো ভাই মানে একদম ভাই ভালোই আছে মিডিয়ালদের জন্য, আর যেহেতু ভাই গরম পড়ছে সেহেতু হচ্ছে ফ্রিজ এগুলো লাগবেই অলমোস্ট লাগবেই। তো 27,790 টাকা 100 কত লিটার? 13 লিটার 113 লিটার 213 লিটার জি অনেক বড় 213 লিটার একটা বাচ্চা তারা ফ্রিজ পাবে। জি আচ্ছা স্যার এরপর কোনটা দেখাবেন? দেখাবো আমরা 265 লিটারের একটা ভাই মানে ওয়ালটন হচ্ছে উপরে কালারগুলো অনেক সুন্দর মানে ইউজ করছে ভাই, জি অনেক গ্রাফিক্স গুলো অনেক ভালো, কালার কম্বিনেশন গুলো জি জি জি। তো এটার প্রাইসটা কত সাথে ভাই? এটা 34,090। আচ্ছা সাথে এটা মানে একটু চওড়া লাগতেছে না? এটা বড়, এটা অনেক বড় স্পেসটা, মানে এটা ভিতরে 265 তো অনেক বড় ভাই, ভিতরে স্পেসটা অনেক ভালো, অনেক 265 লিটার তো সেজন্য এটার ইচ্ছা হচ্ছে কি ভিতর দিক দিয়ে বড়। জি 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 এটাই হচ্ছে আমার মতে ভালো। জি এগুলো হচ্ছে একটু লম্বা টানের, আর এটা হচ্ছে একটু মানে ভালোই মানে চ্যাপ্টার ভিতরে জি মানে দেখতে একটা সৌন্দর্য আছে আলাদা, ডিজাইনিং সুন্দর। জি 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 স্লিম একদম আলট্রা স্লিম। আচ্ছা সাথে এরপর কোনটা দেখাবেন? আমরা দেখাবো আমরা একটু মিডিয়ামের মধ্যে গ্লাস ডোর। জি সাথে এটার কি প্রাইসটা বলা হয়েছিল? হচ্ছে কি 163 লিটার। এটার কি প্রাইসটা বলা হয়েছিল সাথে? জি এটা 34,090 টাকা 34,090 টাকা না? ও আচ্ছা স্যার এরপর এটা দেখাইতে চাইছিলেন? জি এটা হচ্ছে কি 163 লিটার, যে 163 লিটার ভাই, এটার দামটা দেখলাম মাত্র 25,790 টাকা। 25,790 টাকা। তো এটা তো ভাই ভালোই একদম মোটামুটি হচ্ছে ভালো একটা 30,000 টাকার ভিতরে যাদের বাজেট তাদের জন্য মিডিয়াম। জি জি। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র ভাই 25,790 না? এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডিজাইন এটা মানে এটা হচ্ছে এইটা একটা এই কালারটা দাও, এটা হচ্ছে এইটা কালারটা দাও, কালার শুধু চেঞ্জ কম্বিনেশন দেয়া। জি জি এই কালারটা আমার পছন্দ হয়েছে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। জি কালার সুন্দর, সেম প্রাইসই তো না? জি সেম প্রাইস। তো সেম প্রাইসের ভিতরে এটা মডেল সেম, ডিজাইনটা অন্যরকম। তারপর আছে কি আমরা আরেকটা একটু বড়, এটা হচ্ছে একটু বড় না? এটা মোট কত লিটার? 218 লিটার 218 লিটার। জি এটা 218 লিটার, তাই বলে এটা একটু প্রাইসটা বাড়ানো হবে। জি জি 32,290 টাকা 32,290 টাকা। আর তাও এটার স্পেশালিটি হচ্ছে এটা ডিপটা ড্রয়ার। জি জি এই হচ্ছে ড্রয়ার কম্বিনেশন মানে এইরকম মানে আছে নিচেরটা ডিপটা হচ্ছে ড্রয়ার দেওয়া, আলাদা আলাদা সে থাক ভাই ইউজ করতে পারবে যে যার যেরকম অনেক ইউজ করতে। আর ভাই এটাও তো অনেক সুন্দর, এটা মানে ডিম রাখার জন্য এগুলো না? জি অনেক সুন্দর আছে। জি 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 একদম আলাদা ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জি তো এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস হচ্ছে আপনার 32,290। 32,290 টাকা আছে, এত সুন্দর একটা ফ্রিজ পাবে ভাই। আচ্ছা একটু সুন্দর কালার। জি জি এরপরটা দেখতে পাইতেছি আচ্ছা আমরা 163 সিলভার কালার না? এটা সিলভার কালারের মধ্যে বিসিম2 জি জি 163 লিটার। এটা হচ্ছে 163 লিটার না? জি এটার প্রাইসটা কত? 23,490। 23,490 টাকা। ও আচ্ছা স্যার এরপর কোনটা দেখাবেন? 23,490 টাকা। জি জি তারপর আমরা দেখাবো এটা গ্লাস ডোরের মধ্যে, মানে মিড বাজেটের ভিতরে না? 213 লিটারের মধ্যে। আগে যেটা দেখেছিলাম ওইটার থেকে এখন একটু এটা গ্লাস ডোর। এটা হচ্ছে গ্লাস ডোর, আর এটা চ্যাপটা মানে হালকা। এটা হচ্ছে 28,390 টাকা 28,390 টাকা। আর এটা কি নিচে হচ্ছে আপনার ই দেওয়া ড্রয়ার না? উপর ডিপ আর নিচে হচ্ছে এমনি নরমালের মতো। জি আচ্ছা তো এরপর কোনটা দেখাবেন? তারপর আছে স্পেশাল হচ্ছে ইনভার্টার। যে ইনভার্টার না? ইনভার্টার এটা হচ্ছে আলাদা একটা ফিচার দেওয়া। যে এটা হচ্ছে 295 লিটার
মানে বিশাল বড় একটা ফ্রিজ ভাই, 295 লিটার। জি, ভিতরেরটা ভাই মানে প্রচুর চ্যাপ্টা, এই যে এক হাত বরাবর পুরো। এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। এটা বিদ্যুৎ সাশ্রয়ী না? জি। আচ্ছা, এখানে তো একটা ভালো একটা এই সিস্টেম দেওয়া আছে যে ওটা কি রাখবে? এটা হচ্ছে না ঔষধ মনে হয় ঔষধের জন্য না, সবগুলো রাখতে পারেন। এটা একটা স্পেশাল কোয়ালিটি আছে এই ফ্রিজগুলোর মধ্যে, যেমন ইনভার্টার যে সেই জন্যই যে আমরা যেমন মোবাইলে চার্জ দিই, মোবাইল যেদিকে গিয়ে চার্জ হয়, ফুল চার্জ হয় বা অর্ধেকে চার্জ হলে কারেন্ট গেল ওই অর্ধেকে রয়ে যায়, সেই রকম কম্প্রেসরটা রানিং এ থাকবে। কারেন্ট গেল ওটা মানে কারেন্ট গেলেও এটা চলতে থাকবে। জি, ওটা ওই অবস্থা থাকবে, লক হয়ে যাবে ওই অবস্থায় লক হয়ে যাবে। তারপর কারেন্ট আসলে ওই অবস্থা থেকে আবার আপনার শুরু হবে। যেমন গরম অনেক ভালো একটা ফিচার দেওয়া ভাই, মারাত্মক একটা ফিচার দেওয়া, এটা মোবাইলের মতো ভাই। এটার প্রাইস হচ্ছে কি 34,490, মানে প্রায় 34,500 টাকা তারা এত সুন্দর একটা ফিচার মানে ফ্রিজ পাবে। জি জি, মানে এত সুন্দর একটা ফ্রিজ ভাই, আর ভিতরে মানে আপনি যে ফিচারটার কথা বলেন অসাধারণ, না মোবাইলের মতো একটা, মানে মোবাইল যেরকম চার্জ দিয়ে ওরকম একটা ফিচার। আচ্ছা, এরপর কোনটা দেখাবো? এটা হচ্ছে আরেকটা অন্য কালারের মধ্যে, আমরা যেমন 265 লিটারের ফ্রিজ দেখলাম। জি জি, এটার কালারটা হচ্ছে একটু মানে গ্রিন কালার। হ্যাঁ জি, ফুলটা দাও। এটা হচ্ছে 265 লিটারের আরেকটা ফ্রিজ, যেমন যে গ্লাস। এটা কি সেম টু সেম নাকি? না, এটা ডিজাইনটা ভিন্ন ডিজাইন। না, আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা ডিজাইনটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে 33,100 টাকা। এটা 33,100 টাকা না? আর এইটা একটু আগে যেটা ওইটা ধরলেন ওইটা, এটা হচ্ছে গ্লাস ডোর। এটা হচ্ছে গ্লাস ডোর না? ডিজাইনটা এই ডিজাইনটার জন্য এটার প্রাইসটা একটু কম। আচ্ছা, এই যে পাশের এইটার জন্য না? জি, এটা 33,100 টাকা। 33,100 টাকা। 33,100 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ। আর এই হচ্ছে নরমাল, আর এই হচ্ছে মানে এটাও তো ভাই অনেক সুন্দর মতো দেওয়া আছে। জি, তো এটা হচ্ছে কত টাকা বললেন জানো? ডিপে আপনার ডিপে থাক পাবেন। ডিপেও আলাদা হচ্ছে একটা ফিচারের মতো পেয়ে গেল, মানে আরো জিনিস রাখতে পারবে। তো এটার প্রাইসটা কত ভাই? এটা ভাই 33,100। 33,100 টাকা, মাত্র 33,100 টাকা ভাই। সাথে হচ্ছে আপনার ডিপে আলাদা একটা ফিচার দেওয়া। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? এটা হচ্ছে 163 লিটারের, এটা অন্য ডিজাইন। এটা হচ্ছে অন্য ডিজাইন না? এই ডিজাইনটা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটার প্রাইসটা কত? 25,990। 25,990। আচ্ছা ভাই, এরপর তো আরো বড় ফ্রিজ দেখছি, তো ওগুলোর প্রাইসটা কিরকম? এরপরে আছে এইটা দেখি, যে এইটাই। জি জি, এটা হচ্ছে ইনভার্টার। এটা হচ্ছে ইনভার্টার, ওই ফিচারটা দেওয়া না? জি, এটা 333 লিটার। এটা তো একদম মানে আমরা মানে আয়না ব্যবহার করা লাগবে না, কিন্তু আমার নিজের সম্পূর্ণ দেখা যাইতেছে। তো এটার প্রাইসটা কত ভাই? এটার প্রাইস হচ্ছে 43,500 টাকা। 43,500 টাকা হচ্ছে আপনারা হচ্ছে যদি ফ্রিজ নেন, সাথে আবার আপনারা হচ্ছে ড্রেসিং টেবিল নিতে পারবেন, যেতে সেম টু সেম আছে। আমি আমার নিজেরই দেখতে পাইতেছি, মানে সাদিদ ভাইয়ের মিররটা আবার আপনারা দেখতে পাইতেছেন আপনার স্ক্রিনে আপনারা দেখুন হচ্ছে মিরর ভিডিও করতে পারবেন, টিকটক ভিডিও। তো সেইটার প্রাইসটা মাত্র 43,000 টাকা না? স্পেশাল কোয়ালিটি হচ্ছে যে ডিজিটাল ডিসপ্লেটা। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। যদি হচ্ছে মানে কারেন্টে চালানো থাকতো আপনাদের দেখাইতে পারতাম, যে আপনার মোবাইলের মধ্যে যেমন সিস্টেম লক। জি জি জি, এটা হচ্ছে না সেট লেভেল, কত লেভেলে সেট করবে এগুলো দেয়া আছে, মানে এইখান থেকে তারা সেট করতে পারবে। মানে এই যে নরমাল ফ্রিজগুলো এগুলো হচ্ছে ভিতর থেকে দেওয়া লাগে, আর এগুলো বাইরে থেকে, আর এটা হচ্ছে বাইরে থেকে। জি, আর এটা যদি লক করে দিই তাহলে আর মানে আর চেঞ্জ করতে পারবে না, চেঞ্জ করতে পারবে। আচ্ছা, তো এটার প্রাইসটা মাত্র ভাই 43,000 টাকা না? জি, 43,000 টাকা। তার হচ্ছে একটা ফ্রিজ পাবে, সাথে হচ্ছে একটা আয়না পাবে, মিরর আয়না। জি। তো আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবো? তারপর দেখাবো আমরা একটু বড় মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে এটা একটু মানে ওপেন করেন, যে এটার ভিতরটা দেখি। এর ভিতরটা প্রচুর বড়, বিশাল বড়, বিশাল। নরমালটা তো অনেক ভাই। জি, অনেক বড়। এগুলোর ভিতরে তো এলইডি লাইট ব্যবহার করা হয়েছে না? জি জি, এলইডি আছে। জি জি, ভিতরে লাইট আছে আপনার, এগুলোতে সবগুলো বাইরে থেকে কম। এটার লাইটটা কোথায়? ডিপে? সরি নিচে না? জি, নিচে এইখানে দুই সাইডে লাইট আছে। জি জি, এটা হচ্ছে ওইখানে লাইটটা। তো এটার প্রাইসটা কত টাকা? 43,000 টাকা। 43,000 সামথিং। জি, আচ্ছা, তো এরপর কোনটা দেখাবেন সাদিদ ভাই? তারপর হচ্ছে আমরা একটু বড়র মধ্যে, এটা দিয়ে একটু কম, 312 লিটার। 312 লিটার, এটাও মোটামুটি আছে আয়নার কাজ করবে। জি, তো সেটার প্রাইসটা কত? 34,290। 34,290 টাকা। এত সুন্দর একটা হচ্ছে কি আপনার এটা সবাই, এই যে এখান থেকে এটা যদি ডিজাইনটা দেখেন, এই আলাদা, একদম আলাদা বক্স হয়ে গেল, আলাদা ডিজাইন। জি, তো এটার প্রাইসটা কত টাকা? মাত্র 34,290 টাকা। 35,000 টাকাও না। জি, 34,290 টাকা। এত সুন্দর ফিচারটা লাগে। আর এটা হচ্ছে ভাই আর তো আমাদের হাতেরই না? জি, এটা নাতুল তো আছে। আবার আপনারা যদি মানে আপনাদের যদি ভাগ্য ভালো থাকে 2 লক্ষ টাকা ক্যাশব্যাক পেতে পারবেন। জি, আমাদের ডিসকাউন্ট আসে আপনাদের পাশে। আচ্ছা, এরপর কোনটা? এটা হচ্ছে কি একটু ছোটর মধ্যে 250 লিটার। 250 লিটার না? জি, এটা স্টাইলের একটু যেটা দেখছি ওটা হচ্ছে হাতের ওইটার মতোই না? জি। তো এটার প্রাইসটা কিরকম? 32,290। 32,290। এটা কিন্তু ভাই মানে ওইটা কিন্তু এখানে পাশে অনেকগুলো ডোর ছিল, এইটা শুধু নাই না, তো এই কারণে মানে এইটা টাকাটা একটু কম না? জি, টাকাটা একটু কম। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? তারপরে এটার মধ্যেই গ্লাস ডোরে
গ্লাস ডোর না? জি, এটা হচ্ছে গিয়ে সেম মডেলই, কিন্তু হচ্ছে গিয়ে ডিজাইনটা ভিন্ন ডিজাইনটা ভিন্ন। এই হচ্ছে এটার ভিতরে ভাই। এটার পাশেও তো ভাই ভালো একটা ইদাম আছে, পাশে ভালো আর্কিটেক্ট করা। জি, এটার প্রাইসটা কত? 31,190। 31,190 টাকায় এগুলো পেয়ে যাবে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? তারপরে আমরা দেখব একটু বড় মধ্যে। জি, 358 লিটারের। এটা হচ্ছে 358 লিটার না? এটা হচ্ছে গিয়ে ডিপটা হচ্ছে ড্রয়ার ডিপ, বড় ড্রয়ার ডিপ, মানে ডিপটা অনেক বড়, অনেক। এটা হচ্ছে কি মানে ডিপ ফ্রিজের মতো কাজ করবে। কয়টা ডয়ার? একটা, দুইটা, তিনটা, চারটা না? চারটা ডয়ার দেওয়া আছে ভাই। মানে এটার প্রাইসটা কত? এটা হচ্ছে গিয়ে আপনার 34,000। 34,000 টাকায় এত বড় একটা ফ্রিজ পাবে। 300 কত লিটার ভাই? সরি, এটা হচ্ছে 40,190। 40,190 না? তো দামটা হচ্ছে ভুলে বলছিলাম। তো এটা 40,190 টাকা। তো এটা কত লিটার জানাবে? এটা 358। 358 লিটারের ফ্রিজ। তো সাদিব, আজকে তো হচ্ছে ফ্রিজ টিভি সবগুলোই দেখলাম মোটামুটি। মিনি ফ্রিজের কথা বলছিলাম, ওইগুলো আছে? জি, মিনি ফ্রিজ আছে। তো মিনি ফ্রিজগুলোর ভাই মানে একদম লো প্রাইস কত? মিনি ফ্রিজ আছে আপনার এইটা হচ্ছে একদম মিনি ফ্রিজ না? 11,990। এটা শুধু নরমাল, শুধু নরমাল। এটা বেডরুম ফ্রিজ। এটা হচ্ছে বেডরুম ফ্রিজ না? এটা 11,000 টাকা। জি, 11,199 টাকা। জি। তো সাদিব ভাইসকে তো মানে মোটামুটি ওয়ালটনের সব প্রোডাক্টই দেখলাম। আমাদের এখন দেখাবো আপনাকে সবথেকে আকর্ষণীয় একটা ফ্রিজ দেখাবো। আকর্ষণীয় ফ্রিজ, সব থেকে আকর্ষণীয় এইটা না? জি, সাইড বাই সাইড। জি জি, 79,190। 79,190। এটা কত লিটারের? এটা হচ্ছে 500। জি, এটা হচ্ছে একটা দরজা না? জি, আর হচ্ছে দরজা, এটা হচ্ছে নন ফ্রস্ট। শুধু ভিতরটা ভাই এত সুন্দর ভাই, মানে বলার বাহিরে ভাই। এই যে এগুলো হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ। এটা এগুলো শুধু খাবার আইস ধরবে, শুধু খাবার আইস ধরবে। খাবার হবে না? যেমন আপনি এটা খাবার ঢুকাইলেন, বডিতে আইস ধরলো, আপনি এটা বডিটা নরম হবে, তারপর খাবার পাবেন। এগুলাতে এরকম না, মানে খাবার ঢুকাইলেন, খাবার বরফ শুধু খাবারের বাটিতে বরফ তুলবো, খাবার খুললেন, নিয়ে রান্না করলেন, শেষ, একদম হয়ে গেল। জি, শর্টকাট। এত সুন্দর ফিচার দাও ভাই। আর ভিতরটা ভাই এত করা ভাই, মানে আর প্রত্যেক সাথে এগুলো গ্লাস না? জি, এগুলো গ্লাস দাও ভাই। মানে এত বড় একটা ফ্রিজ, দরজা। যে দরজা। তো এটার প্রাইসটা কত টাকা বলছিলেন জানো? এটা হচ্ছে কি 79,190। তো 79,190 টাকায় এত বড় একটা ফ্রিজ পাবে, সাথে ডিজিটাল ডিসপ্লে সহ। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, সাথে এই যে আমি মানে কথা বলতেছি মিরর আয়না আছে। এটা একজন আপনাদের মিররের কাজ করে। জি জি, এটা হচ্ছে আপনাদের আর ঘরে ড্রেসিং টেবিলের দরকার নেই, তো এটা দিয়ে নিতে পারবেন মাত্র 79,000 টাকা। আর এটা তো ভাই ওই যে ইনভার্টার, মানে এইটা দাও, ইনভার্টারের মধ্যে আছে। জি জি জি, ইনভার্টার তো বিদ্যুৎ সাশ্রয়। এটা হচ্ছে 12 বছর পর্যন্ত আপনার হচ্ছে ক্যাশব্যাক, মানে ক্যাশব্যাক কি মানে ওয়ারেন্টি, গ্যারান্টি আছে। আর এটার ক্ষেত্রে হচ্ছে ক্যাশব্যাক ওয়ারেন্টি আছে। জি, তো কেউ যদি মানে লাকি হয়, সে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবে, এটা তো ফ্রি। জি। আচ্ছা, তাহলে বেরবার কোনটা দেখাবেন? দেখাবো আমাদের 345 লিটার। 345 লিটার, এটা তো বিশাল বড়। জি, এটার প্রাইসটা কত ভাই? 41,000 না? 41,990। 41,190। জি, 190। 199 টাকা। যাই হোক, মানে এটা হচ্ছে এত বড় একটা, মানে সেম আগে একটা দেখছিলাম মনে হয় ওইটার মতো। জি, এটা বড়। জি জি, এটা হচ্ছে এইটা কালারটা দাও ভাই, উপরে গ্লাস আছে। তো সাদিব ভাই এরপরে মানে মাইক্রোওয়েভ আছে মনে হয় না? জি, মাইক্রোওভেন আছে। তো ভাই এগুলোর প্রাইসটা কিরকম? জি, এগুলোর প্রাইস এটা হচ্ছে 20 লিটার, এটাতে গরম। এটাতে এগুলোতে ওয়ালটন এবং ফ্রিজার দিছে। জি, মানে ছোটগুলোতে আপনি বারবিকিউ করতে পারবেন। এটা বারবিকিউ আমি করতে পারবো? জি, বারবিকিউ ফিচার স্ট্যান্ড, বারবিকিউটা কিন্তু প্রচুর পরিমাণ আছে এটা মানে বর্তমানে। তো এইটার জন্য এটা মনে হয় বেস্ট হবে। জি, আর এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি কিরকম ভাই? এগুলোর গ্যারান্টি আপনার 5 বছরের আছে। 5 বছরের না? জি। তো এটা মাত্র কত টাকা ভাই? এটা হচ্ছে 8,990। 8,990 টাকা মাত্র। জি, আচ্ছা, এরপরের কোনটা দেখাবেন? এটা হচ্ছে কি আপনার 26 লিটার। এটা ডিজিটালের মতো লাগতেছে না? জি, ডিজিটাল ডিসপ্লে সহ। তো এটার সাথে তো আমরা বারবিকিউ সব করতে পারবো, বারবিকিউ সব কিছু করতে পারবেন এটার সাথে। তো এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা। জি, বারবিকিউ সহ তো সেই জন্য। এটা হচ্ছে সবথেকে বড় 30 লিটার। 30 লিটারের না? জি, এটা হচ্ছে এই যে ভিতরে এটা। জি, এটা বারবিকিউ সহ সব। সহ। তো এটার প্রাইসটা কত ভাই? 16,500 টাকা। 16,500 টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাই এইভাবে ভাই ওভেন পাবে। আচ্ছা, তো ভাই এই মোটামুটি আজকে অল্টারনেট তো সবই দেখলাম। নিচে হচ্ছে যেহেতু আমরা সব বাকি রাখবো কেন, নিচে গ্যাসও আছে। তো এই মানে এই গ্যাসটার প্রাইসটা কত? এটা হচ্ছে কি আপনার 4,590। এগুলো তো অটো না? জি, অটো। 4,590। আর পাশেরটা হচ্ছে কি আপনার 4,000 টাকা, 4200 মতো। 4290।
তো 4290 টাকা আর 4000 টাকা ওইটা না? জি 4590। 4590। তো এই দুইটা হচ্ছে মানে ভিতরে মানে এইটা কি পার্থক্যটা? তো হচ্ছে কি এটা হচ্ছে অটো, এটা মানে অটো ছাড়া না? এটা হচ্ছে বড়, এটা হচ্ছে একটু ছোট আর লম্বা। এটা হচ্ছে একটু সাইডে ছোট, এটা লম্বা। সাদিদ ভাই মোটামুটি আজকে সবই দেখলাম। তো আবার পাশে দেখতে পেয়েছে ফিল্টার। জি। আর ফিল্টারটা যেহেতু গরম পড়ছে, গরমে উচিত আর ফিল্টার সবার ব্যবহার করা উচিত। এটা 24 লিটারের। জি 2600 টাকা প্রাইস। 2600 টাকা প্রাইস। এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? না, এগুলোতে আমরা ওয়ারেন্টি দিই না, এগুলো তো ছোট প্রোডাক্ট, সেজন্য এগুলোতে আমরা আচ্ছা, এরপর একটা এটা হচ্ছে কি স্পেশাল। স্পেশাল লাইন, এর লুকিংটা কিন্তু অনেক সুন্দর। এটা লুক হচ্ছে 20 লিটারের, এটা হচ্ছে অফলাইন ডিরেক্ট লাইন। আপনি আপনার নলকূপ থেকে বা যে কোনো পানির ইয়ে থেকে আপনি মানে পানিটা এখানে ভরলেই হবে না? এখানে পানির লাইনটা দিয়ে দিবেন, অটো পানি ফিল আপ হবে, পানি শেষ হবে, পানি ফিল আপ হবে। তো আচ্ছা ভাই, মোটামুটি আজকে অনেক মানে অনেক দেখাইছি, ভিডিওটা অনেক লং হয়েছে। তো আজকে মোটামুটি আজকের মতো মানে এখান থেকে বিদায় নেব। তো এখন আপনার লোকেশনটা একটু বলেন। জি, আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে তামাবিল রোড, ফরজ খারপুল, শিবগঞ্জ, সিলেট। আপনার হচ্ছে ব্রিজ থেকে নামার পরেই কিন্তু এখানটা মানে পাবেন। তো আপনার শপের ফোন নাম্বারটা একটু বলেন। 316 01316 01 01 3847। 3847। জি 3847। তো সাদিদ ভাই আজকে তো অনেক ভিডিওটা লং হয়েছে। তো আজকের মতো তাইলে বিদায় নিই। আচ্ছা ভাই, ধন্যবাদ।